বাচ্চারা এদিকে আসো, ঘুড়ি নিয়ে যাও। আরে ওয়াও, এত সুন্দর ঘুড়ি, এটা তো আমি এখনই উড়াবো, অনেক মজা হবে। আমার জন্য তো কিছুই আনিনি। এখন তো আমি সুন্দর করে ঘুড়ি উড়াবো। ওয়াও! আরে চিকু এখানে মন খারাপ করে বসে আছে কেন? চিকু, তোমার কি হয়েছে? তোমার মন খারাপ কেন? মা, ওই। ও আচ্ছা, এই ব্যাপার। তুমি এখানে বসো, আমি এখনই আসছি। ঠিক আছে মা। এই ঘুড়িটা দেখে তো চিকু অনেক খুশি হবে। চিকু, আরে বাপরে বাপ, এত বড় ঘুড়ি। এই নাও চিকু, চলো আমরা দুজন মিলে ঘুড়ি উড়াই। ঠিক আছে মা, আমি ঘুড়িটা ধরছি, তুমি উড়াও। ওয়াও, কত সুন্দর।